বুকে কফ জমে আছে দীর্ঘদিন যাবৎ এবং গলায় খুসখুসে কাশি, আপনি মনে করছেন যে আপনার বিভিন্ন সমস্যায় আক্রান্ত বা জর্জরিত। আসলে যে আপনার সিজনাল এটির কারণে হয় বা ঋতু পরিবর্তনের কারণে এই ঠান্ডা সর্দি কাশি হয়ে থাকে তা আপনি হয়তোবা জানেন না। আর এই কফ বা কাশি বা এই ধরনের কফজনিত সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন ঘরে বসেই, উইদাউট ঔষধ ছাড়াই। যে কোনো ঔষধ ছাড়াই আপনারা এটি সমাধান দিতে পারেন যে কোনো ধরনের ঠান্ডাজনিত কাশি বা গলায় কফ জমে আছে এটি থেকে মুক্তি পেতে পারেন। তো এই বিষয়বস্তু জানার জন্য আপনাকে অবশ্যই আমার এই ভিডিওটি অন্ততপক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে না টেনে। তবে তার আগে অবশ্যই বলে দিচ্ছি, আমি আছি রাজন দেব এবং আপনারা দেখছেন Dr-medicin চ্যানেল। আজকে ফুল রিভিউ তুলে ধরবো এই গলায় কফ বা বুকে কফ জমে আছে দীর্ঘদিন যাবৎ এটি সমাধান থেকে কিভাবে মুক্তি পেতে পারেন। তবে এই কথাগুলো শোনার আগে আপনাদের কিছু কথা বলা দরকার, যেমন হচ্ছে কফ কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং এটি জটিলতার দিকেও চলে যায়। তবে সাধারণ যে সিজনাল সর্দি কাশি জ্বর এটির জন্য আপনাদের এই ট্রিটমেন্টটা খুবই ভালো কাজ করবে। তবে অনেকেই মনে করেন থাকেন যে করোনার কারণে আপনার কফ হয়েছে কিনা বা কাশি হয়েছে কিনা, আবার অনেকেই মনে করেন যক্ষ্মা রোগ হয়ে গেল কিনা, আবার অনেকের আছে নিউমোনিয়া থেকে সর্দি কাশি জ্বর এরকম সমস্যা হয়, আবার কারোদের দেখা যায় যে লাঞ্চে ইনফেকশন। তবে এটি সব ক্ষেত্রেই কিন্তু আপনার কাজে আসবে আজ যে কথাগুলো বলবো, এবং খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টিপস, সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ দেখতে হবে। তো আমাদের ঋতু পরিবর্তনে বা আবহাওয়ার পরিবর্তনে বা সিজনাল যে সর্দি কাশি জ্বর হয় তাতে কিন্তু আমাদের কোন ধরনের অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। তবে আমরা চট করে আমরা ফার্মেসি থেকে ঔষধ কিনে ফেলি অ্যান্টিবায়োটিক, এবং বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আমরা মুখে বলে খাই, যেমন সেফিক্সিম বা এজিথ্রোমাইসিন এ ধরনের ঔষধ। তবে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই মনে রাখবেন যে অ্যান্টিবায়োটিক আপনারা সাধারণ সর্দি কাশি জ্বরের জন্য খাওয়ার কোনো প্রয়োজন নেই। একটু ধৈর্য ধরেন, 7 থেকে 14 দিনের ভিতরেই আপনার কমে যাবে। যদি 14 দিনের পর্যন্ত আপনার থেকে থাকে এ ধরনের সমস্যা সর্দি কাশি জ্বর, তখন আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন এবং বিভিন্ন ধরনের টেস্ট করাতে হবে। তো চলুন এবার আমরা জানি কিভাবে ঘরোয়া উপায়ে আমাদের কাশিটা নিরাময় করতে পারি এবং বুকের কফটি আমরা সারতে পারি। তো আমরা একটি স্টেপ বাই স্টেপ ভাবে জানতে পারবো যে কি উপায়ে আমরা বুকের কফ বা আমাদের গলার কাশিটা সারতে পারি। তো প্রথমেই যেটি রাখবো সেটি হচ্ছে মধু প্লাস তুলসী পাতা। আপনারা হালকা মধু গরম করে তুলসী পাতার রসের সাথে মিশিয়ে দৈনিক 1 থেকে 2 বার গ্রহণ করতে পারেন। তাতে করে আপনার গলাটি খুবই আরামদায়ক হবে এবং যত ধরনের ব্যাকটেরিয়া আছে তা মারতে সাহায্য করবে। অবশ্যই মনে রাখবেন মধুটি একটু গরম করবেন হালকা এবং তুলসী পাতার রসের সাথে মিশিয়ে দৈনিক 2 বার করে গ্রহণ করবেন। তবে ছোট্ট বাচ্চাদের 1 বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে মধু অবশ্যই দিবেন না। 2 নম্বর যেটি উপায় বলবো সেটি হচ্ছে আপনারা 1 গ্লাস কুসুম গরম পানি নেবেন এবং 2 টেবিল চামচ মধু নেবেন, সেই সাথে সামান্য আদার রস নেবেন। এই আদার রসের সাথে আপনার মধু মিশ্রিত করে 1 গ্লাস কুসুম গরম পানির মধ্যে মিশ্রণ করবেন এবং এটি দৈনিক 2 থেকে 3 বার করে গ্রহণ করতে পারেন এই পানিটুকু। তাতে করে আপনার খুবই আরাম পাবেন এবং লাঞ্চের যত ধরনের কফ আছে সেটি বেরিয়ে যাবে। 3 নম্বরে যে পয়েন্টটি রাখবো সেটি হচ্ছে আদা আমরা সাধারণত জানি খুবই গলার জন্য খুবই ভালো। আসলে এই আদা কুচি করে আপনারা যদি লবণের সাথে মিশ্রণ করে খেতে পারেন তাহলে কিন্তু আপনার গলায় কফ আর থাকবে না এবং খুবই একটা আরাম পাবেন। সেজন্য বলছি আপনার আদা কুচি এবং লবণের সাথে মিশে দৈনিক 2-3 বার বা 4-5 বার করে খেতে পারেন। 4 নম্বরে যে পয়েন্টটি রাখবো সেটি হচ্ছে আদা চা বলতে আপনারা রং চা খেতে পারেন বা রং চার সাথে আদা কুচি মিশ্রণ করে এভাবে খেতে পারেন। সাথে একটু যদি লেবুর রস হয় তাহলে আরও জমবে ভালো, খুবই আরাম পাবেন এবং কফ নিরাময় করতে খুবই সাহায্য ভূমিকা পালন করবে। 5 নম্বরে যেটি রাখবো সেটি হচ্ছে আপনার গরম তরল দুধের সাথে হলুদ যদি মিশিয়ে খেতে পারেন তাহলে হলুদটুকু আপনার ব্যাকটেরিয়া যত ধরনের লাঞ্চে আছে সেটি মেরে দেবে এবং আপনার লাঞ্চকে একবারে পরিষ্কার করে নেবে, কফ আর থাকবে না, কুসকুসে কাশিটাও চলে যাবে। সেজন্য অবশ্যই আপনারা গরম দুধের সাথে বা তরল দুধের সাথে আপনারা কয়েক টুকরো আদা মিশিয়ে খেতে পারেন। 6 নম্বরে যে পয়েন্টটি রাখবো সেটি হচ্ছে আপনার মেন্থল আপনারা ফার্মেসিতে পেয়ে যাবেন, ছোট ছোট বোতল আছে, 30 টাকা দাম। এটি একটা নিয়ে রাখতে পারেন, এটির ভিতরে আপনারা কয়েক টুকরো মেন্থল পাবেন। এই মেন্থলটুকু আপনারা গরম বাষ্প পানি করবেন, এই পানি থেকে বাষ্প বা বাতাস যেটি উঠবে আপনারা এটি শ্বাস নেবেন।
তো এটি কিভাবে নিতে হবে সেটি আমার ডেসক্রিপশনে একটি ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। এটি মেন্থল নিয়ে আরেকটি ভিডিও আছে কিভাবে আপনার শ্বাস প্রশ্বাসের খুব ভালো কাজ করবে। অনেকেই বাহিরে চলাফেরা করেন, আপনার বাজারহাট করেন, খুব ধুলাবালু থেকে আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, সেটি থেকে আপনারা মুক্তি পেতে পারেন, শ্বাসনালী ক্লিয়ার করতে পারেন, বা শ্বাসকষ্ট, কাশি, এজমা বা বিভিন্ন ধরনের ব্রঙ্কাইটিসের সমস্যা হয়, এইটুকু সমস্যা সমাধান করতে মেন্থলের খুবই ভালো ভূমিকা রাখে। তাছাড়াও বাংলাদেশের ফার্মেসিগুলোতে বা ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো মেন্থল দিয়ে বিভিন্ন ধরনের সিরাপ তৈরি করেছে। তো আপনারা এই সিরাপ না খেয়ে এই মেন্থলটি দিয়ে ইউজ করতে পারেন। তো মেন্থলটুকু কীভাবে শর্টভাবে আমি বুঝিয়ে দেই। গরম বাষ্প পানি করবেন, এই পানির মধ্যে কয়েক টুকরো দিয়ে দিবেন মেন্থল, এবং এটি থেকে যে বাষ্প বা বাতাসটা উঠবে তাতে করে শ্বাস নেবেন এই বাতাসটিতে। তো বাতাসটি যখন আপনারা নাকে এবং মুখে নেবেন তাতে করে আপনার শ্বাসনালী পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়াও আপনারা মেন্থলযুক্ত চকলেট আছে বাংলাদেশের যে কোনো আপনার গ্রোসারি শপে পাবেন, এই গ্রোসারি শপ থেকে আপনার মেন্থলের চকলেট নিতে পারেন। চকলেট খেলে আপনার শ্বাসনালীটা ক্লিয়ার হবে। 7 নম্বরে যে পয়েন্টটি বলবো খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে আপনার 1 গ্লাস গরম পানির মধ্যে আধা চামচ আপনারা লবণ নেবেন, সেটি মিশ্রিত করবেন এবং এটি দিয়ে আপনারা 10 মিনিট গড়গড়া করবেন। এই গড়গড়া বা কুলিকুচি করার মাধ্যমে আপনার যত ধরনের ব্যাকটেরিয়া আছে সেটি লবণে আপনার মেরে দেবে এবং আপনার লাঞ্চকে বা আপনার গলাকে কফ মুক্ত রাখতে খুবই ভূমিকা পালন করবে। সেজন্য বলছি অবশ্যই গরম পানির মধ্যে আপনারা আধা চামচ লবণ মিশিয়ে গড়গড়া করতে পারেন। সেই সাথে আপনারা অবশ্যই গরম পানি দিয়ে এই কয়েকদিন গোসল করবেন। যতদিন আপনার সর্দি, কাশি, জ্বর থাকবে ততদিন আপনারা গরম পানি দিয়ে গোসল করবেন এবং গরম পানি সবসময় খাওয়ার চেষ্টা করবেন। তাতে করে কোনো ধরনের যদি ব্যাকটেরিয়া থাকে আপনার লাঞ্চের মধ্যে বা গলার মধ্যে তাহলে মেরে ফেলবে। লাস্ট এবং শেষ সেটি হচ্ছে নেবুলাইজেশন। নেবুলাইজেশন বলতে বাচ্চাদেরও দেয়া হয় নেবুলাইজার, বা প্রাপ্তবয়স্কদের দেয়া হয় শ্বাসকষ্ট, এজমা এর জন্য। তবে আপনারা এই নেবুলাইজেশন করতে পারেন অন্য একটি কারণে, শ্বাসনালী ক্লিয়ার করার জন্য। সেজন্য আপনার কোনো ধরনের ঔষধ প্রয়োজন নেই। আপনারা ফার্মেসিতে পাবেন নর্মাল স্যালাইন বা নরসল, সলোরাইড এই রকমের মেডিসিন বা স্যালাইন। এই স্যালাইনটি হচ্ছে লবণ স্যালাইন। এই স্যালাইন দিয়ে আপনারা নেবুলাইজারের ভিতরে দিয়ে আপনারা শ্বাস নিতে পারেন। তাতে করে এই বাষ্পটি আপনাকে একবারে পরিষ্কার করে দেবে, শ্বাসনালী বা আপনার লাঞ্চ বা গলাটি খুব ক্লিয়ার করে দেবে। তাতে করে আপনার কোনো ধরনের ক্ষতি হবে না। আর আপনারা যখন বাহির থেকে ঘরে আসবেন তখন চেষ্টা করবেন 1 গ্লাস গরম পানির মধ্যে আধা চামচ চিনি এবং আধা চামচ লবণ দিয়ে আপনারা নাকে এবং মুখে ওয়াশ করার জন্য। তাতে করে আপনার কিন্তু খুবই উপকার হবে, সেটি আমি কথা দিলাম। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই গলায় কফ বা বুকে কফ কিভাবে সারাতে পারেন। যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। আজ আসছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।